Welcome to my channel Subha Artist Art Tutorial. Today's subject Rainy Season Drawing. বন্ধুরা চলুন শুরু করা যাক। আমি প্রথমে রাফ একটি ড্রয়িং করে নিচ্ছি, তারপর আমি ধীরে ধীরে ছবিটি ফুটিয়ে তুলব। কিভাবে আমি বিষয়টি তৈরি করছি আপনারা একটু গুরুত্ব সহকারে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা পুরোটি বুঝতেও পারবেন এবং নিজের থেকে আপনারা এরকম ধরনের বহু জিনিস আপনারা তৈরিও করতে পারবেন। যে সকল ভিউয়ার্স আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা যত্ন সহকারে ভিডিওটি পুরোটি দেখুন, তাহলে আপনারা পুরো বিষয়টি বুঝতে পারবেন। বন্ধুরা ভিডিওটি আমার কীরকম লাগছে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের এই ভিডিওটি দেখানোর জন্যই অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন যদি আমাকে একটু কমেন্টে জানান, তাহলে আমি সেই ধরনের ভিডিও বা সেই ধরনের ছবি তৈরি করে আপনাদের দেখাতে পারি। যে সকল ভিউয়ার্স আমার এই ভিডিওটি দেখছেন এবং সদ্য নতুন আগত যে সমস্ত ভিউয়ার্স আমার এই চ্যানেলে এসেছেন, আমার ভিডিও দেখছেন, অনেক স্বাগতম এবং প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি পুরোটি দেখার জন্য। আপনাদের মনোনীত যদি কোনো ছবি থাকে আমাকে কমেন্ট করুন, আমি সেই ধরনের ছবি করে দেখানোর চেষ্টা করব।
ভিডিওটি আমার কীরকম লাগছে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের এই ভিডিওটি দেখানোর জন্যই অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন যদি আমাকে একটু কমেন্টে জানান, তাহলে আমি সেই ধরনের ভিডিও বা সেই ধরনের ছবি তৈরি করে আপনাদের দেখাতে পারি। ভিডিওটি প্রায় আমার শেষের পথে এসে পৌঁছেছে। যে সকল ভিউয়ার্স আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি পুরোটি দেখার জন্য। আপনারা আমার ভিডিওটি লাইক দিন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি ছবিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করুন। আর সবশেষে আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি পুরোটি দেখার জন্য।